আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হেলদি স্মুদি। এই হেলদি স্মুদিটা বানাতে আমার কী কী উপকরণ লেগেছে সেইগুলো আগে তোমাদের একবার দেখিয়ে দিই। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে আমি মুংফলি নিয়েছি হচ্ছে কিশমিশ, নিয়েছি 3টে আঞ্জির, 8 থেকে 10টা কাজু, 8 থেকে 10টা আলমন্ড, আর নিয়েছি আখরোট। আখরোট বাদে বাকি আমি উপকরণ কিন্তু মানে ড্রাই ফ্রুট আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম। সাথে নিয়েছি 4 চামচ ওটস, আর লাগছে একটা কলা, আর পরিমাণ মতো দুধ। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারো এখানে। তো আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারে আমি সব উপকরণ নিয়ে নেব। তো প্রথমে আমি মুংফলিটা নিয়ে নিলাম হচ্ছে কিশমিশ। এখানে কিন্তু 8 থেকে 10টাই কিশমিশ আছে। নিয়েছি আমি আখরোট, আলমন্ড, বাদাম, আঞ্জির নিয়েছি 3টে, দিলাম কাজু। এখানে আমি আলাদা করে কিন্তু কোনো মিষ্টি অ্যাড করব না। তো এবার আমি এখানে 4 চামচ ওটস অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতো মানে পরিমাণ মতো তোমরা ওটসটা অ্যাড করতে পারো। এবার এখানে একটা কলা অ্যাড করে দেব। এখানে আমি আলাদা করে কোনো মিষ্টি অ্যাড করছি না, যেহেতু এখানে কলা আছে, কিশমিশ আছে, আঞ্জির আছে, সেই কারণে আমি আলাদা কোনো মিষ্টি অ্যাড করব না। যেহেতু এটা একটা হেলদি ড্রিঙ্ক, সেই কারণে আরোই। তো এবার আমি এখানে দুধ অ্যাড করে দিলাম। দুধটা তোমাদের পরিমাণ মতো তোমরা নিতে পারো। এবার আমি সব উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখো, আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে স্মুদি। তো আমার স্মুদিটা একদম রেডি। আমি এখানে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি, আর ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দেব গার্নিশিংয়ের জন্য। তোমরা তোমাদের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটা গার্নিশিং করতে পারো বা নাও করতে পারো, অপশনাল। আমার ভালো লাগে তাই আমি করেছি। তো দেখো, আমার হেলদি ড্রিঙ্ক কিন্তু একদম রেডি, স্মুদি। তো কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।